সাম্প্রদায়িক একটি পরিস্থিতি বা অবস্থা এখানে তারা চায়। ধর্মে ধর্মে হানাহানি সংঘাত সেগুলোকে উস্কে দিতে চায় এবং সেইটার করার জন্যই একটি সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে বাংলাদেশের সমাজ এবং অর্থনীতিকে সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করার অপচিন্তা থেকে তারা সেগুলো করছে। তবে আমরা সেটা হতে দিব না। আমরা বারবার বলছি যে কওমি মাদ্রাসা বাংলাদেশে আছে, অবশ্যই থাকবে, কারণ আমরা আইন দ্বারা সেই মাদ্রাসা কওমি মাদ্রাসাকে আমরা কিন্তু স্বীকৃতি দিয়েছি। বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কওমি মাদ্রাসা সমূহের যে সর্বোচ্চ ডিগ্রি দাওরায়ে হাদিস, সেই সর্বোচ্চ ডিগ্রিকে মাস্টার সমমান দিয়েছে। সুতরাং সেই মর্যাদাটা তো আমরা অক্ষুণ্ণ রেখেছি, আইন দ্বারা স্বীকৃত সেই মর্যাদা, এবং কওমি মাদ্রাসা বাংলাদেশে আছে, ভবিষ্যতেও থাকবে।